এসএসবি কনস্টেবল ট্রেডম্যানে যারা অ্যাপ্লাই করেছিলেন তাদের অ্যাডমিট কার্ড বের হয়ে গেছে, ঠিক আছে। তাহলে কিভাবে কোন প্রসেসে এক্সামটা হবে তা এই ভিডিওর মাধ্যমে বলে দেবো, এবং কিভাবে আপনারা অ্যাডমিট কার্ড বের করবেন তার সম্পূর্ণ প্রসেস বলে দেবো। তাহলে যারা নতুন আমার চ্যানেলে এসেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন, যাতে এইভাবে অ্যাডমিট কার্ডগুলো আপনাদের মিস না হয়। সমস্ত অ্যাডমিট আপনারা যেগুলো অ্যাপ্লাই করবেন সেগুলো টাইম মতো বের করতে পারেন। দেখেন দেওয়া রয়েছে অর্গানাইজেশন নেম এসএসবি সীমা সুরক্ষা বল, ঠিক আছে। অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেওয়া রয়েছে। আপনারা অ্যাপ্লাই করেছিলেন 29 আগস্ট 2020 থেকে স্টার্ট হয়েছিল, এবং লাস্ট ডেট হচ্ছে 27 সেপ্টেম্বর 2020। মানে 2020-তে যারা অ্যাপ্লাই করেছিলেন তাদের আজ অ্যাডমিট কার্ড বের হচ্ছে, মানে 18/2/2023 থেকে অ্যাডমিট কার্ড রিলিজ করা হয়েছে, ঠিক আছে। আপনাদের নেম পোস্টগুলো দেখেন, ড্রাইভার, ভেটেনারি, ওয়াটার ক্যারিয়ার, ওয়াশারম্যান, কুকে এবং বারবার এবং অন্যান্য পোস্ট ছিল, যেগুলো পোস্টে আপনারা অ্যাপ্লাই করেছিলেন। টোটাল ভ্যাকেন্সি ছিল 1522টি, ঠিক আছে। আপনাদের প্রথমে পিইটি ওর পিএসটি এক্সাম হবে, ঠিক আছে। এক্সাম 20 মার্চ থেকে আপনাদের স্টার্ট হয়ে যাবে, আপনাদের এপ্রিল পর্যন্ত এক্সামটি চলবে। যার যে রকম পোস্ট রয়েছে সেই পোস্ট হিসাবে আপনাদের এক্সাম হবে, ঠিক আছে। তাহলে দেখুন দেওয়া রয়েছে এসএসবি কনস্টেবল রিক্রুটমেন্ট 2022-23 সিলেকশন রাউন্ড। আপনাদের ফিজিক্যাল ফিটনেস টেস্ট পিইটি এবং ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট পিএসটি প্রথমে হবে, ঠিক আছে। প্রথমে হচ্ছে ফিজিক্যাল ফিটনেস এবং ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট, তারপরে রাইটিং এক্সাম হবে, কম্পিউটার বেসিস টেস্ট কিন্তু, তারপরে ডকুমেন্টস ভেরিফিকেশন এবং সিল টেক্সট হবে, তারপরে ডিটেলস মেডিকেল এক্সামিনেশন, তারপরে রিভিউ মেডিকেল এক্সামিনেশন এবং ফাইনাল সিলেকশন। এই প্রসেসে আপনাদের ফিজিক্যাল ফিটনেস টেস্ট পিইটি আপনাদের পোস্ট নেম দেওয়া রয়েছে। এই পোস্ট নেমগুলোর ক্ষেত্রে আপনাদের মেল যারা আছেন তাদের 4.8 কিলোমিটার রেস হবে 24 মিনিটে, এবং ফিমেলদের ক্ষেত্রে 2.4 কিলোমিটার রেস হবে 18 মিনিটে। এবং ওয়েবসাইটের নিচে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা অ্যাডমিট কার্ড বের করতে পারবেন। অ্যাডমিট কার্ড বের করার জন্য আপনাদের রেজিস্ট্রেশন নাম্বারটি লাগবে। রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড দিলে আপনাদের অ্যাডমিট কার্ড বের হয়ে যাবে। কারো যদি অ্যাডমিট বের না হয় তাহলে আমার ভিডিওর নিচে কমেন্ট করবেন, এবং সেখান থেকে ইমেল আইডি পাবেন, সেই ইমেল আইডিতে কন্ট্যাক্ট করবেন। তাদের ইমেল যত সম্ভব আমি বের করে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই।